কাঁচা বাদাম বালু ছাড়া কি করে ভাজবে আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাদামগুলোকে খোসা ছাড়িয়ে লাল লাল বাদামগুলো বের করে নিতে হবে। এরপর একটা উনুনে কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে বাদামগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এটা কালারটা অনেকটা খোসার কালারটা লাল লাল থেকে কালো কালো হয়ে যাবে এবং হালকা দেখবে ফাটতে শুরু করবে এক দুটো বাদাম, তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে হালকা একটু সামান্য সর্ষের তেল বা সাদা তেল দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ঠান্ডা করে যখন একটু ডলা দেওয়া যাবে, হাত দিয়ে ডলা দিলে পরে দেখবে খোসাগুলো ছাড়িয়ে আসবে এবং খোসাগুলোর মধ্যে যখন হালকা ফু দেওয়া যাবে, ফু দিলে কিন্তু পুরো খোসাগুলো উড়ে যাবে এবং বা ঝেড়েও নিতে পারো তোমরা, কুলো যদি থাকে তো ঝেড়ে বা ফু দিয়ে এটার খোসাগুলো ফেলে দিতে হবে। দেখো বাদাম কিন্তু রেডি, এটা খাওয়ার জন্য এখন রেডি।